বন্ধুরা, প্রথমে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমরা যাচ্ছি ধামরাই। এখানে একটা গরুর খামার পরিদর্শন করার জন্য যাচ্ছি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনারা সবাই ভিডিওটি দেখুন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম গরুর খামারে গরু দেখার জন্য। এখানে গরু দেখাশোনা করে বিগত 10 বছর হচ্ছে। তো ওনার অনেক অভিজ্ঞতা। ওনার এখানে প্রায় 30টির মতো গরু আছে। গরুগুলা দেখতে অনেক সুন্দর, দেখতে দেখতে অনেক ভালো লাগে। অনেক বড় বড় সাইজের গরু। ঢাকা শহরে এরকম গরু খুঁজে পাওয়া অনেক কঠিন। বিশাল বড় খামারটা অনেক দেখতে সুন্দর, যার কারণে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে গরু দেখার জন্য অনেকেই আসে। গরুগুলা দেখতে অনেক ভালো, তো তাই সবাই এখানে দেখার জন্য আসে। ভিডিও দেখে আপনাদের মনে হতে পারে যে গরুগুলা অনেক ছোট, কিন্তু আসলেই এখানে গরুগুলা দেখতে অনেক বড় সাইজের। আমি এরকম গরু অনেক কম দেখেছি। আপনাদের দেখাচ্ছি, দেখেন আপনারা, আপনাদের ভালো লাগবে অনেক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।